এটি একটি ইনভার্টার পাবেন এলজি না, পিসিবি একমাত্র বোর্ডের কোম্পানি আমি কাজ। দিতে পারবো। টাকা নিব মনে করেন যে মিনিমাম 10+। সুন্দর থেকে কিনে লাগছেন, বুঝছে কেন লাগে বুঝছেন। আলহামদুলিল্লাহ, আমরা একটি এলজি ফ্রিজের পিসিবি বোর্ড এর কাজ সমাধান করলাম। আরও 2জন টেকনিশিয়ান এই পিসিবি বোর্ডটিকে নষ্ট বলে বাদ দিয়ে দিয়েছিল। যে আলহামদুলিল্লাহ, এই যে পিসিবি বোর্ডটা ব্লিঙ্ক করতেছে, এই যে এলইডি লাইটটা ব্লিঙ্ক করতেছে, আপনারা দেখুন। এটাতে ভিতরে একটা প্রবলেমের কারণে পিসিবি বোর্ডটা ব্ল্যাঙ্ক করতেছে, কিন্তু অন্য টেকনিশিয়ানরা কাজ না বোঝার কারণে এটাকে প্রায় নষ্টর দিকে ফেলে দিয়েছিল, জিনিসটা খারাপ বলে দিয়েছিল। ফ্রিজটা এখন আমরা ইনশাল্লাহ কাজটি করতে সক্ষম হয়েছি। হাসান রেফ্রিজারেশনের একটি কাজ, কুলিং ওভারলোড সেন্সর সমস্যা সমাধান করেছি আমরা। এই যে ভিতরে কিছু কাজের প্রবলেম ছিল, যেমন কুলিং ওভারলোডটিকে যে এর মধ্যে যে সেন্সর আছে, সেন্সরের পরিবর্তে কুলিং ওভারলোড লাগিয়ে দিয়েছিল অন্য টেকনিশিয়ানরা, যার দরুন এটি ব্ল্যাঙ্ক করতো, কাজটি সঠিকভাবে হতো না, কম্প্রেসারটা রানিং হতো না, পাওয়ার আসতো কিন্তু পাওয়ার সাপ্লাই দিত না। এখন আমরা এই যে পিসিবি বোর্ডটি আছে, শুধু এসি লাইনটা আছে, তোমার এই এসি কোডের তারটা, কারেন্টের তারটা, এসি কোডের লাইনটা শুধু এর থেকে আছে, এটা পাওয়ার সাপ্লাই, এটা পাওয়ার সাপ্লাই থেকে এরপরে এসি থেকে ডিসি সার্কিট হয়ে ডিসি ভোল্টেজ বাড়ি ছেড়ে দিবে। ডিসি ভোল্টেজ কম্প্রেসারে গেছে, ডিসি ভোল্টেজ গেছে ইয়াতে ফ্যান মোটরে, ডিসি ভোল্টেজ গেছে তোমার লাইটে, ডিসি ভোল্টেজ গেছে তোমার কম্প্রেসারে, ঠিক আছে। এইভাবে এরপরে ডিসি ভোল্টেজ গেছে তোমার সেন্সরগুলো। 12 ভোল্ট ফ্যান মোটরে 12 ভোল্ট এলইডি লাইটের মধ্যে যাচ্ছে, তারপরে আবার কম্প্রেসারের মধ্যে যাচ্ছে 110 বা 90 95 এরকম 3টা ভাগে, রানিং স্টার্টিং কমন 3টা ভাগে 3টে ভোল্টেজ যাচ্ছে। সেন্সর পিসিবি বোর্ড এর কাজটি কমপ্লিট হয়েছে। আমাদের দ্বিতীয় ভিডিওটি দেখার জন্য আমাদের সাথে থাকুন।